সৈয়দ শামসুল হকের লেখা আমার পরিচয় কবিতা। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরোশত নদী শোধায় আমাকে কোথা থেকে তুমি এলে, আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি পরিবর্তন বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি তাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভুনে সোনা মহিষীর থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে, আমি তো এসেছি সার্বভৌমার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি দীপমীর আর হাজি শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি বিনার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুলাল অভাব ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্র ভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে, আমি যে এসেছি গড় বাংলার বজ্রপথ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার শরৎ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে, তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শরণাই, সবার উপরে মানুষ চলতে তাহার উপরে নাই, একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই, সব বিভেদে লেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই, পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে, কখনো এই ভয় করি না গো আমি উচ্চত কোনো খড়গে, শত্রুর সাথে লড়াই করেছি সত্যের সাথে বাস, অস্ত্রের সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ, একই হাসি মুখে বাজিয়াছি বাসি গলায় পড়েছি ফাঁস, আপোষ করি না কখনোই আমি এই হলো ইতিহাস, এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি যাবেন সন্তান, যখন আমার জনগণের নাম শেখ মুজিবুর রহমান, তাই ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথে চলি, চোখে নীলাকার মুখে বিশ্বাস পায়ের উদয় বলি, আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি। ধন্যবাদ।